নমস্কার বন্ধুরা, স্মার্ট গ্যালাক্সি ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত। বন্ধুরা, এখন তোমাদের সামনে যে ভিডিওটি আনা হয়েছে সেটা হলো তোমাদের সবেমাত্র রেজাল্ট বের হয়ে যাওয়ার পরে তোমাদের যে WBPSC যে ক্লার্কশিপের রেজাল্টটা বের হয়েছে তার যে টায়ার 2 এর এক্সাম অর্থাৎ ডেসক্রিপটিভ প্যাটার্নের যে এক্সামটা রয়েছে তোমাদের আগামী দিনের, তার প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে। এবং এখানেও আমি তোমাদের অবশ্যই এই বিষয়টাও আলোচনা করে দেব যে তোমাদের ফাইনাল কাট অফ কত ধরে তোমরা এগোবে, অর্থাৎ তোমাদের ডেসক্রিপটিভ যে প্যাটার্নটা আছে সেটার পরে তোমাদের ফাইনাল কাট অফ কত হতে পারে। তারপরে যেটা আছে তোমাদের একদম যেটা টাইপিং টেস্ট আছে, ওখানে যে মার্কসটা করা হবে, সেখানে যে ক্যারি করা হবে সেটা জাস্ট তোমাদেরকে কোয়ালিফাই করতে হবে, সেটার মার্কস ওটা তোমাদের কোনোভাবে এখানে যুক্ত হচ্ছে না। তোমাদের টায়ার 1 এবং টায়ার 2 এর যে মার্কসটা থাকবে সেটাই কিন্তু শুধুমাত্র যুক্ত হবে। তো সেই বিষয়টা নিয়ে সম্পূর্ণ অ্যানালাইসিস তোমাদের করে নেব। তার আগে তোমাদের আমি বলে দিই যে তোমাদের এক্স্যাক্টলি তোমাদের প্রিপারেশনটা কিসের উপরে নিতে হবে। তোমাদের যে ইয়েটা আছে, পরীক্ষাটা আছে, মেইন পরীক্ষা বলো বা টায়ার 2 এক্সাম বলো, যেটাই বলো, সেটাতে কি আছে আগে সেই বিষয়টা এখানে গোটাটা একবার দেখে নেওয়া যাক। তারপরে আমি সেই বিষয়টা নিয়ে এক এক করে তোমাদের আলোচনা করে দিচ্ছি। দেখো, তোমাদের এখানে যে স্কিমস অফ এক্সামিনেশন যেটা আছে সেখানে আছে দ্য এক্সামিনেশন শ্যাল কনসিস্ট অফ 2 পার্টস, দ্যাট একটা হলো অবজেক্টিভ টাইপ, একটা হলো কনভেনশনাল টাইপ অর্থাৎ রিটেন এক্সাম। আর তোমাদের এরপরে যেটা আছে সেটা হলো কনভেনশনাল টাইপ অর্থাৎ তোমাদের যে রিটেন এক্সাম সেটা। ওকে, এবার দেখো পার্ট 1 এক্সামটা যেটা আছে সেটা আমি আর করছি না, বলছি না ওখানে। পার্ট 2 এর এক্সামটা কি আছে? পার্ট 2 শ্যাল কনসিস্ট অফ কনভেনশনাল টাইপ কোশ্চেন, গ্রুপ এ ইংলিশ, গ্রুপ বি বেঙ্গলি, হিন্দি, উর্দু, সাঁওতালি, নেপালি, ক্যারিং 50 মার্কস ইচ। অর্থাৎ তোমাদের ইংলিশেও থাকবে 50 মার্কস এবং তোমাদের বেশিরভাগই মোস্ট অফ দ্য স্টুডেন্টের বেঙ্গলি থাকবে, আশা করি। তো বেঙ্গলিটাকেই বলছি, বেঙ্গলিতে থাকবে তোমাদের 50 মার্কস এবং এটা কিন্তু ডেসক্রিপটিভ প্যাটার্নে তোমাদের লিখতে হবে। দ্য ডিউরেশন অফ দ্য পার্ট 2 এক্সামিনেশন শ্যাল বি 1 আওয়ার, অর্থাৎ উইদিন 1 আওয়ার তোমাদের কিন্তু 100 নম্বরের যে কোশ্চেন পেপারটা থাকবে সেটা কিন্তু তোমাদের সলভ করতে হবে। কটা কোশ্চেন থাকবে এখানে কিন্তু কিছু উল্লেখ করা নেই, সেটাকে মনে রাখবে। The elementary knowledge in computer operation and ability of typing on computer of the candidate shall be judged only after they found qualified in part 1-2. যদি তোমরা পার্ট 1-2 কোয়ালিফাই করে যাও তখনই তোমাদের কিন্তু কম্পিউটার টেস্টের জন্য ডাকা হবে, যেটা কিন্তু শুধুমাত্র কোয়ালিফাইং নেচার। ঠিক আছে, এবার আছে তোমাদের সিলেবাস অফ দ্য এক্সামিনেশন। সিলেবাস কি আছে তোমাদের? ওকে, পার্ট 1টা আমি এখানে বলছি না, পার্ট 2টা একেবারে দেখে নাও। ফার্স্ট তোমাদের আছে ড্রাফটিং অফ আ রিপোর্ট ইন ইংলিশ ফ্রম পয়েন্টস অ্যান্ড মেটেরিয়াল সাপ্লাইড, কন্ডেন্সিং অফ আ প্রোস প্যাসেজ, যেটা সামারি আর প্রেসি, তোমাদের সংক্ষিপ্ত সার যেটাকে বাংলায় বলবো। আর ট্রান্সলেশন করতে হবে তোমাদের বেঙ্গলি থেকে তোমাদের ইংলিশে। ঠিক আছে, বেঙ্গলি থেকে তোমাদের ইংলিশে ট্রান্সলেশনটা তোমাদের থাকবে, সেটা এখানে করতে হবে। ঠিক, এবং গ্রুপ বি যেটা আছে সেম প্যাটার্ন, সেম জিনিস তোমাদের, সেটাই ওইভাবে ড্রাফটিং মানে প্রতিবেদন রচনা যেটাকে বাংলায় বলবে, সামারি সংক্ষিপ্ত সার, এবং তারপরে হচ্ছে বঙ্গানুবাদ বলতে পারো বা ইংলিশে অনুবাদ বলে, ইংলিশ টু বেঙ্গলি। ঠিক আছে, ইংলিশ থেকে বাংলায় ওটা তোমাদেরকে কি করতে হবে, সেটা ট্রান্সলেট করতে হবে। দ্য স্ট্যান্ডার্ড অফ এক্সামিনেশন শ্যাল বি সিমিলার টু দ্যাট অফ মাধ্যমিক এক্সামিনেশন অফ ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন। এটা মনে রাখবে যে তোমাদের মাধ্যমিক বেসিসেই, মাধ্যমিক লেভেলের যেরকম কোশ্চেন হয়ে থাকে সেই ধরনেরই কোশ্চেন তোমাদের হয়ে থাকবে। এবার তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে তোমাদের প্রিপারেশনটা কিভাবে নেবে, প্রিপারেশনে কি কি থাকবে। ঠিক আছে, সেই বিষয়গুলো একেবারে তোমাদের আমি আলোচনা করে দিই। সবার আগে তোমাদের বন্ধুরা দেখিয়ে দিই যে তোমাদের যে থাকবে, প্রথমে যেটা দেখলে তোমাদের কি থাকবে সেখানে রিপোর্ট রাইটিং যেটা আছে সেটা। ঠিক আছে, প্রেসিটা আমি পরে তোমাদের বলে দিচ্ছি। ঠিক আছে, রিপোর্ট রাইটিংটা তোমাদের থাকবে। এক সেকেন্ড বন্ধুরা, একবার বের করে নিই কী ধরনের কী প্যাটার্নের কোশ্চেন থাকবে তোমাদেরকে বলে দিচ্ছি। ঠিক আছে, দেখো তোমাদের ওখানে যেটা আছে সেখানে বলা আছে মাধ্যমিক লেভেলের যেটা থাকবে সেটা দেওয়া থাকবে সেরকম করে। এবার দেখো প্রথমে একটা রিপোর্ট রাইটিং কীরকম আসতে পারে, সম্পূর্ণ নলেজটা তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের জাস্ট আজকে আমি কিভাবে করবে, কীভাবে প্রিপারেশন নেবে শুধুমাত্র সেটা বলে দেবো। ক্লাসেস আজকে আমি কোনো কিছু নেব না, অবশ্যই ক্লাসেস তোমাদের 5 তারিখ থেকে আরম্ভ হবে, অগস্টের 5 তারিখ থেকে। তো ওদিনে আমি জাস্ট যে স্টাডিগুলো আছে, ভিডিওসগুলো আছে, ওগুলো তোমাদের রেডি করে নিই তোমাদের জন্য, যাতে করে তোমরা বেস্ট প্রিপারেশন, যেরকম এর আগে পার্ট 1-এ পেয়েছিলে ইংলিশের উপরে 28খানা ক্লাস যেটা আমি প্রোভাইড করেছিলাম, আশা করছি তোমাদের সেখান থেকে তো অনেকেই আমাকে করেছে, থ্যাংক ইউ জানিয়েছো। তো এবারও তোমাদের যে প্রিপারেশনটা দেওয়া হবে সেটাও তোমাদের বেস্ট প্রিপারেশনই পেয়ে যাবে, সেটা নিয়ে তোমরা নিশ্চিন্ত থাকো। তো তোমাদের রিপোর্ট রাইটিং ফর কম্পিটিটিভ এক্সামের জন্য যেরকম হয়ে থাকে সেরকম। দেখো প্রথমে বলে দিই বন্ধুরা, তোমাকে এখন আমি যে পিডিএফটা তোমাদের শো করাচ্ছি এটা কিন্তু তোমাদের যে পার্ট 2 এর এক্সামে ইংলিশের তোমাদের ক্লার্কশিপের জন্য, সেটা আমি যেটা এর আগের দিন তোমাদের লঞ্চ করেছিলাম সেটারই এটা পার্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি এখন।
বন্ধুরা বলে দিই, আগের দিন যে পিডিএফটা আমি করেছিলাম সেখানে কিন্তু দুটো জিনিস মিসিং ছিল। মিসিং ঠিক আমি বলবো না, জাস্ট দুটো জিনিসকে আমি আলাদা করেছিলাম, যেটা হচ্ছে রিপোর্ট রাইটিং ছিল না এবং হচ্ছে ট্রান্সলেশন ছিল না। তো যারা যারা এর এখনও পর্যন্ত করেছো, যে পিডিএফটা নিয়েছো, ঠিক আছে, তারা অবশ্যই নিজের পিডিএফটা চেঞ্জ করে নেবে। চেঞ্জ করে নেওয়ার জন্য, অর্থাৎ এখন যে মডিফাইড পিডিএফটা করা হচ্ছে সেটাকে অবশ্যই নিয়ে নেবে। এবং এই পিডিএফের লিঙ্ক, যেটা সম্পূর্ণ গোটাটা সম্পূর্ণ একদম প্রস্তুত, তার লিঙ্ক তোমরা কিন্তু অবশ্যই ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে পেয়ে যাবে। ঠিক আছে, তোমরা যারা যারা এর আগে নিয়েছো তাদের জন্য বলে দিই, তারা জাস্ট কমেন্ট সেকশনে নিজেদের ফোন নাম্বারটা দিয়ে দেবে, আমি তোমাদেরকে কল করে নেব। কল করে নিয়ে তুমি হোয়াটসঅ্যাপে তোমাদের পুরনো যে পিডিএফটা আছে সেটা সেন্ড করবে এবং মডিফাইড যে পিডিএফটা তোমরা কিন্তু নিয়ে নেবে। তোমাদের রিপোর্ট রাইটিং, ঠিক আছে, দেখো প্রত্যেকটা এখানে যেভাবে আমি অ্যানালাইসিস করে দিয়েছি, এভাবে কিন্তু যখন তোমাদের ক্লাসগুলো শুরু হবে, যেভাবে আমি এর আগেও ক্লাস করাতাম, তোমাদের প্রত্যেকটা বিষয়গুলো আমি এখানে বলে দেবো যে কীভাবে কী আছে, এগুলো প্রত্যেকটা আমি বাংলায় বলে দেবো। ঠিক আছে, যে কীভাবে কী কী করতে হবে, ঠিক আছে, কীভাবে রিপোর্ট রাইটিং লিখতে হবে, কী কী করতে হয়, কী কী হয়, টপিকের উপরে সমস্ত কিছু বলে দেবো। রিপোর্ট রাইটিংয়ের পরে তোমাদের থাকছে হচ্ছে, যেটা থাকলো তোমাদের বাংলায় যে প্রতিবেদন থাকে, ট্রান্সলেশন, অর্থাৎ বাংলা টু ইংলিশ বা ইংলিশ টু বেঙ্গলি, তোমরা যেভাবেই কনসিডার করো না করো, সেটা এখানে আছে। ঠিক আছে, এবং তোমাদের লাস্ট বাট নট দ্য লিস্ট তোমাদের যে ইয়েটা আছে সেটা হলো তোমাদের প্রেসি রাইটিং, তাই তো? আচ্ছা, প্রেসি রাইটিংটা কী হয়ে থাকে দেখো। প্রেসি রাইটিং একটা রিডিং থাকলো, দেন রাইটিং, তোমাদের স্যাম্পল কপি একটা জাস্ট দেখিয়ে দিচ্ছি যে এইভাবে থাকে। ঠিক আছে, তারপরে এটার উত্তর, অর্থাৎ তোমাদের প্রেসি রাইটিংয়ের ক্ষেত্রে কী থাকে, 1/3 করতে হবে। একটা যে তোমাদের এরকম দেওয়া আছে সেই পার্টটাকে তোমাদের 1/3 করতে হবে, সেটা ইংলিশে হোক আর সেটা বেঙ্গলিতেই হোক না কেন। ঠিক আছে, এর যে নিয়মগুলো কিভাবে করতে হয়, প্রত্যেকটা বিষয় যখন আমি ক্লাস করাবো, ক্লাসগুলো একটু প্রথমে যে ক্লাসগুলো হবে তোমাদের যখন বোঝাবো, সেই ক্লাসেসগুলো একটু বড় হবে, সেগুলো মনোযোগ সহকারে শুনবে। তারপরে তোমাদেরকে আমি এখানে যে সকল টপিকসগুলো তুলে ধরা আছে সেই টপিকসগুলো আমি তোমাদেরকে ওখানে তুলে ধরবো এবং গোটা বিষয়টা অ্যানালাইসিস করে দেবো। তারপরে বলে দিই বন্ধুরা, তোমাদের কিন্তু যেহেতু প্রিপারেশনটা আমি শুধুমাত্র যখন আমি পিডিএফটা তৈরি করেছিলাম তখন কিন্তু কখনোই এইভাবে কনসিডার করা হয়নি যেটা শুধুমাত্র ক্লার্কশিপের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য। অবশ্যই কিন্তু যারা যারা ধরে নাও আগামী দিনে WBSI মেন রয়েছে, ICDS মেন রয়েছে, WBCS মেন রয়েছে, মিসলেনিয়াসের এরপরে মেন হয়েছে, রেজাল্ট দিলে তারপরে সেটারও মেন হবে। তো যাই হোক, সমস্ত যে সকল ইংলিশের যে ডেসক্রিপটিভ ক্লাসেসগুলো থাকে তার জন্য সম্পূর্ণরূপে তৈরি করা হয়েছে। তোমাদের এখানে যেমন দেখো এসে রাইটিংয়ে কিন্তু তোমাদের এখানে নেই, কিন্তু একটা কথা বলি যে এসে রাইটিংয়ের যে পার্টগুলো আছে না, যেমন দেখো তোমাদের, যেহেতু আমি আবারও বলছি, তোমাদের ওখানে বলা আছে যে মাধ্যমিক স্ট্যান্ডার্ডে, তোমরা এইটুকু মাথায় রাখবে যে মাধ্যমিক স্ট্যান্ডার্ড তো থাকতেও পারে, কিন্তু ইন জেনারেল যেগুলো কম্পিটিটিভ এক্সামের জন্য যে ধরনের তোমাদের কোশ্চিন আসে সেই স্ট্যান্ডার্ডিটিটা মেনটেন করে কারেন্ট টপিক্সের উপরে, অর্থাৎ রিসেন্ট ঘটে যাওয়া যে সকল তথ্যগুলো রয়েছে তার উপরে, যেমন ধরো না চাইনিজ মোবাইল ব্যান, তারপরে ধরো না করোনার এই সকল বিষয়গুলো, এবং এখানে কিন্তু সেই সকল বিষয়গুলো দিয়েই সমস্ত কিছু তৈরি করা আছে। ফর এক্সাম্পল, এসের উপরে তোমাদের যেমন ফেক নিউজ এবং সোশ্যাল মিডিয়া, ঠিক আছে, এই টপিকটা একটা হট টপিক, কারণ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবো বিভিন্ন ধরনের ফেক নিউজ হয়ে বেড়ায়, তো সেটার উপরে এখানে কিন্তু একটা এসে কিন্তু এখানে তৈরি আছে। কিন্তু তোমরা এখন বলতে পারো তো এসে তো আমার প্রয়োজন নেই, সেটা তো লাগবে না, কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, তোমাদের জাস্ট যখন বেসিকগুলো আমি বলে দেবো ক্লাস যখন করাবো, তখন একটা জিনিস মনে রাখবে, এসে হোক, লেটার রাইটিং হোক, রিপোর্ট রাইটিং হোক, যাই হোক না কেন, টপিকটা যদি তোমার জানা থাকে তাহলে ওপরের যে গতটা থাকে, মানে হেডিংটা বলতে পারো, জাস্ট হেডিংটাই শুধুমাত্র প্রত্যেকটা টপিকের উপরে চেঞ্জ হয়, আদার্স কিন্তু ভেতরের জিনিস কিন্তু প্রত্যেকটা জায়গাতেই একই থাকে, ওটা কিন্তু কখনো চেঞ্জ হয় না। ঠিক আছে, ওটার কোনো রকম কোনো আলাদা কিছু নেই। তো যেইটাই হোক, টপিকটা তোমাদের হচ্ছে আসল কথা, সেই টপিকগুলো যেগুলো যেগুলো তোমাদের প্রয়োজন প্রত্যেকটা এখানে নথিভুক্ত করা আছে। আমি ফর এক্সাম্পল তোমাদের বলে দিচ্ছি, ফেক নিউজ অ্যান্ড সোশ্যাল মিডিয়া, ক্যাশলেস ইকোনমি বুন অর বেন, মানে ক্যাশলেস ইকোনমি কীরকম, টেররিজম, ঠিক আছে, তারপর হচ্ছে দ্য ভারত স্টেজ 6 যেটা আছে, ঠিক আছে, দ্য পজিটিভ অ্যান্ড নেগেটিভ ইম্প্যাক্ট অফ কোভিড-19 লকডাউন এফেক্ট। তোমরা 100% শিওর থাকতে পারো, ঠিক আছে, যে পরীক্ষাতে তোমাদের আগামী দিনে যে সকল পরীক্ষাগুলো মেন্স এক্সাম হতে চলেছে তার মধ্যে এই প্রশ্নটা কিন্তু ডেফিনেটলি আসবেই আসবে, এটা একদম 100% শিওর থাকো। মেনলি যে পুলিশের যে WBSI মেন এক্সাম যারা দেবে না তাদের জন্য এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, পুলিশের ভূমিকা কী সেই বিষয়টাও কিন্তু এখানে অনেকাংশে কিন্তু তুলে ধরা হয়েছে। দেন স্ট্রেস আ সাইলেন্ট কিলার, এটাও কেন ইম্পর্টেন্ট তোমরা এই জিনিসটা
মাথায় রাখবে, যেহেতু সুশান্ত সিং রাজপুতের সবেমাত্র একটা ঘটনা ঘটে গেল, তো এইটা স্ট্রেসটা কতটা এফেক্ট করছে, ইভেন যে আমরা ঘরের মধ্যে বসে আছি, ঠিক আছে, ঘরের মধ্যে আমরা লকডাউনের জন্য আমরা ঘরে বসি, তো এই বিষয়গুলোকে মাথায় রেখে কিন্তু প্রত্যেকটা জিনিসকে এখানে অ্যানালাইসিস করা হয়েছে চাইনিজ অ্যাপ ব্যানের উপরে, ঠিক আছে। দেন লেটার রাইটিংটা দেখো, লেটার রাইটিংটা এখানে যুক্ত আছে, বাট লেটার রাইটিংটা হয়তো তোমাদের এখানে খুব একটা প্রয়োজন পড়বে না, বাট এর যে ভিতরের যে বিষয়গুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট, তোমাদের রিপোর্ট রাইটিংও এর উপরে দিতে পারে। কী দিতে পারে, যেমন নিউজ পেপার অন নেসেসিটি অফ ডিসপোজিং হসপিটাল ওয়েস্ট। আজকাল কি দেখতে পাচ্ছ, মাস্ক আমরা বাইরে ফেলে দিচ্ছি, ঠিক আছে, হাইজেনিক আমরা রাখছি না পরিবেশটাকে, তো সেটার উপরে তোমাদের রিপোর্ট লিখতে বললো। তো সেই ক্ষেত্রে কি এগুলো বাদ যাবে? কখনোই বাদ যাবে না। কি বাদ যেতে পারে? এই ধরো না প্রথম টপিকটা বাদ গেল, কিন্তু পরের যে মাঝখানের অংশটা এটা কি বাদ যাবে? তো একই বিষয় হয়তো রিপোর্ট লিখবার সময় তোমাকে উপরে কিছু আলাদা লিখতে হচ্ছে, আর লেটার লেখার সময় আলাদা লিখতে হচ্ছে, তো এইটুকুই তফাৎ থাকবে। যদিও বা আমি তোমাদের যখন ক্লাসেসগুলো নেব তখন শুধুমাত্র এই টপিকগুলো যখন করাবো অ্যাজ এ রিপোর্ট, অ্যাজ এ সামারি এইভাবেই করাবো, ঠিক আছে, কিন্তু এখানে যা যা আছে এগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটাই কিন্তু প্রয়োজন পড়বে। ওকে, ঠিক আছে। এখানে হয়তো কতগুলো জিনিস থাকবে, যেমন ব্রাদার্স ম্যারেজ, এই জিনিসগুলো তোমাদের অতটা ইম্পর্টেন্ট মানে প্রয়োজন পড়বে না, বাট আমি একেবারেই তেমন প্রেসি রাইটিং। এবার প্রেসি রাইটিংয়ের প্রথমে নিয়ম আছে, তারপরে দেখো আমাদের যে কাজের ভ্যালু, ঠিক আছে, টাকার থেকে সোসাইটি, তারপরে যে সোসাইটি সোশ্যালাইজেস দ্য হিউম্যান বিং, এর উপরে রিভার্স টাইম ফর বটন আপ অ্যাপ্রোচ, ঠিক আছে। তারপর হচ্ছে তোমাদের রিপোর্ট রাইটিং। রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে ফ্লাড ইন আসাম, যে আসামের যে ঘটনাটা ঘটেছে তোমাদের, ঠিক আছে, ব্ল্যাক রক মালওয়্যার যেটা রিসেন্ট ঘটেছে আর কি ব্যাঙ্কিং সিস্টেমের ক্ষেত্রে, দ্য সোলার সিস্টেম ক্লোজলি রিজেম্বলেন্স, ঠিক আছে, দ্য ডিভাস্টিং আর্থকুয়েক, পাপুয়া গুনাতে যে ভূমিকম্প হলো, তারপর হচ্ছে গ্যাসলি ল্যান্ডস্লাইড ক্লেম 35, ইন্ডিয়া ব্যান, তোমাদের যে চাইনিজ অ্যাপ ব্যান করেছে টিকটক সহ, এটা ইন্টারন্যাশনাল যোগা ডে, তারপর হচ্ছে কোভিড-19 প্যান্ডামিক, এগুলোর উপরে। দেন থাকবে তোমাদের হচ্ছে ট্রান্সলেশন। এবার ট্রান্সলেশন এমন একটা জিনিস বন্ধুরা বলে দিই, তোমাদের যদি প্রিভিয়াস নলেজ না থেকে থাকে তাহলে কিন্তু খুব মুশকিল। এটা কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট, কিন্তু ট্রান্সলেশন খুব একটা কঠিন দেয় না, মডারেট তোমাদের দিয়ে থাকে। তোমাদের যদি সেই ভোকাবুলারি পাওয়ার যদি স্ট্রং থাকে, তোমাদের যদি টেন্সগত সমস্যা কোনো কিছু না থাকে, তোমরা ট্রান্সলেশন ইজিলি করতে পারবে। ইংলিশ টু বেঙ্গলিটা একটু কঠিন হবে অনেকের কাছে, বাট ইংলিশ টু বেঙ্গলি যেটা থাকবে সেটা খুব একটা কঠিন হবে। তা বাংলা থেকে ইংরেজি করার সময় অনেকের প্রবলেম হতে পারে, ঠিক আছে। তো এটা তোমাদের প্র্যাকটিসের উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে। তো এইভাবে গোটা প্রিপারেশনটা আমি এখানে তোমাদেরকে তুলে ধরেছি ইংলিশের উপরে। এবার আসলো তোমাদের বেঙ্গলির প্রিপারেশন। বেঙ্গলির প্রিপারেশনের যে স্টাডি মেটেরিয়াল সেটা এখনও নট রেডি, মানে এখনও রেডি হয়নি। এই পিডিএফটা সম্পূর্ণরূপে আমার নিজের হাতে তৈরি। এবার তোমাদের বেঙ্গলি টিচারকে দিয়ে বেঙ্গলির তোমাদের যে স্টাডি মেটেরিয়ালটা সেটা তৈরি করা হচ্ছে, আশা করছি সেটা তোমাদের খুব তাড়াতাড়ি লঞ্চ হয়ে যাবে। এবং তোমাদের প্রথম যে ক্লাসেসটা 5 তারিখ থেকে শুরু হবে সেটা কিন্তু অবশ্যই ইংলিশের উপরে ডেসক্রিপটিভ ক্লাসেস চালু হয়ে যাবে। এবং তোমাদের আবারও রিমাইন্ড করে দিই, তোমাদের কিন্তু প্রিপারেশনটা একদম বেসিক লেভেল থেকে নেবে, নিলে কিন্তু তবেই পসিবল হবে। এখানে যা যা দেওয়া আছে সেই টপিকগুলো ভালো করে পড়ে যাবে, তোমাদের এর মধ্যে থেকে কমন আসার চান্সেস কিন্তু সবসময় হাই থাকবে। কারণ এর আগেও আমি যখন বলেছিলাম ইংলিশের ক্লাস করিয়েছিলাম তখনও তোমাদের বারবার বলেছিলাম এবং সেটারও ফল তোমরা কিন্তু পেয়েছো, ঠিক আছে। তো আশা করছি সেই জিনিসটা তোমরা এবারও কন্টিনিউ করবে, তাতে করে কিন্তু ভালো ফল পাবে। এবং যখন ক্লাসেসগুলো করাবো তোমাদের এখানকার যা যা প্রবলেম থাকবে সেই প্রবলেমগুলো তোমাদের কিন্তু ইজিলি সলভ হয়ে যাবে। এবার তোমাদের আসি আমি, তোমাদের এখানে আরেকটা যেটা প্রশ্ন ছিল যে তোমাদের ফাইনাল কাট অফ কত কি ধরে তোমরা এগোবে। বন্ধুরা তোমরা খুব ভালো করে জানো ইদানিং কিন্তু WBPSC তুলনামূলক এর আগে যেরকম নাম্বার দিত তার থেকে কিন্তু তুলনামূলক অনেকটাই বেশি নাম্বার প্রোভাইড করে দিচ্ছে। তো আমি এটাকে এখানে যেহেতু 65 কাট অফ গেছে আর কি, 65 কাট অফ গেছে, তো জেনারেলের ক্ষেত্রেই আমি শুধুমাত্র বলছি, কিন্তু আমি 65 না, এটাকে আমি 70 ধরবো এবং 70 ধরে সেটার সঙ্গে আমি 30 করে অর্থাৎ 130কে আমি এখানে একদম 100% সেফ স্কোর ধরবো। অর্থাৎ আমি এটা বলছি না যে 130 অবধি যাবে, তবে হ্যাঁ যদি 130 কেউ ক্রস করে ফেলে তার মোটামুটিভাবে চাকরি আমি নিশ্চিত ধরতে পারি। তবে অবশ্যই সেই ক্ষেত্রে কিন্তু 124 থেকে 130 পর্যন্ত কিন্তু অবশ্যই একটা ভালো নাম্বার বলে আমি কনসিডার করব, ইংলিশ এবং বেঙ্গলি দুটো মিলে, ঠিক আছে। অর্থাৎ আমি এখানে কিন্তু অবশ্যই 60 মার্কসকে ধরবো, অর্থাৎ 30 মার্কস আমি এখানে মানে ইয়েতে ইংলিশেও 30 ধরছি এবং বেঙ্গলিতেও 30 ধরছি, সেই হিসেবে 130কে কনসিডার করে 124 টু 130 এটা হচ্ছে খুব ভালো একটা স্কোরের মধ্যে পড়বে। এবং তোমরা একদম মোটামুটিভাবে যেরকম নাম্বার দিচ্ছে WBPSC আমি সেই হিসেবে বলছি, কারণ ডেসক্রিপটিভে তো খুব একটা হেরফের হয় না নাম্বারের, এবং সেরকম একটা অ্যাভারেজ নাম্বার দিয়ে থাকে, যারা খুব ভালো লাগে তারা একটু বেশি নাম্বার পেয়ে থাকে। তবে 130 প্লাস যারা স্কোর করবে
ধরে রাখবে যে 130+ যাতে স্কোর হয় সেই হিসেবে প্রিপারেশন নেবে, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো এর ওপরে তোমাদের কাট অফ যাবে না। সে যে প্যাটার্নেরই কোশ্চেন হোক, যেরকমই হোক, যেভাবেই হোক, জাস্ট যদি এই জিনিসটা কি হয়, যদি কিনা গতানুগতিক যে ধারায় WBPSC নাম্বার দিচ্ছিল, ডেসক্রিপটিভ যে সকল এক্সামসগুলো হচ্ছিল সেখানে যে নাম্বারটা দেখতে পাওয়া ছিল সেই পরিপ্রেক্ষিতে এই সম্পূর্ণ বিষয়টাকে আমি তুলে ধরছি, ঠিক আছে? কারণ এর আগেও বন্ধুরা আমি বলেছিলাম 60-65 অ্যারাউন্ড তোমাদের কাট অফ যাবে ক্লার্কশিপ মেনের প্রিলিট, তো সেরকমই গেছে। এবং এইখানেও মাথায় রাখবে যেরকম আমি তোমাদেরকে বলছি এই ধরনেরই তোমাদের একটা কাট অফ কিন্তু অ্যারাউন্ড ওরকমই থাকবে, ওর আগে পিছিয়ে, ঠিক আছে? তো ওর বেশি তোমাদের যাবে না। তো তোমাদের এই যে তোমাদের স্টাডি মেটেরিয়ালটা প্রোভাইড করে দিয়েছিলাম, তার লিঙ্ক, তার ডেমো লিঙ্ক, সমস্ত কিছুটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা নিয়ে স্টাডি করতে থাকো, সেখানে সব কিছু দেওয়া আছে। অনেকে হয়তো ইংলিশ যাদের উইক আছে অনেকে বুঝতে পারবে না, জাস্ট ক্লাসের জন্য ওয়েট করো, ভিডিওগুলো ওগুলো প্রোভাইড তোমাদের রেডি করে নিই, কীভাবে তোমাদের করলে সবচেয়ে ইজিভাবে, যেরকমভাবে আমি এর আগে বুঝিয়ে দিয়েছিলাম ক্লাসেসগুলো, ঠিক সেইভাবে যাতে পরবর্তী ক্লাসেসগুলো আমি বুঝিয়ে দিতে পারি সেগুলো রেডি করে নিয়ে তোমার 5 তারিখ থেকে তোমাদের ক্লাসেস আশা করছি আমি চালু করে দেবো। তো বন্ধুরা আজকের মতো এতটাই। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করো, যাতে করে তোমাদের মতো যারা আরও কম্পিটিটর আছে তাদের জন্য অনেকটা বেনিফিশিয়াল হয়। এবং তোমাদের ভালো লাগলে, যদি ভালো লেগে থাকে ভিডিওটি, চ্যানেলে নতুন আসো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে নোটিফিকেশন বেলটি অন রেখো। তো বন্ধুরা আজকের মতো এতটাই, পরবর্তী ভিডিও নিয়ে তোমার সাথে খুব শীঘ্রই দেখা হবে। নমস্কার।